সেন্টেন্স কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ডের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা সেন্টেন্স কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ডের উপরে আমরা প্রথম একটি ভিডিও করেছি, যেখানে আমরা এর প্রথম দিকের অংশ নিয়ে আলোচনা করেছি। যারা সেই ভিডিওটি তোমরা দেখোনি, নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। বিকজ, সিন্স, অ্যাজ, এই তিনটি কনজাংশন নিয়ে আমরা এখন আলোচনা করব। বিকজ, সিন্স, অ্যাজ এই তিনটি কনজাংশনেরই বা কানেক্টরেরই একটাই অর্থ, সেটি হলো কজ অর রিজন। অর্থাৎ বিকজ, সিন্স, অ্যাজ এগুলো দ্বারা কী বোঝায়? কারণ বোঝায়। কোনো ঘটনার পেছনে যদি তুমি অন্য কোনো ঘটনাকে কারণ হিসেবে উল্লেখ করো, তাহলে যে ঘটনাকে তুমি কারণ বলছো সেটি হবে বিকজ, সিন্স বা অ্যাজ। আমরা একটা এক্সাম্পল দেখি। আই ডিডেন্ট অ্যাটেন্ড দ্য পার্টি, আই ওয়াজ টায়ার্ড। এই এক্সাম্পলটা তোমরা যদি দেখো, তাহলে এখানে দুটো অংশ দেখতে পাচ্ছ। আই ডিডেন্ট অ্যাটেন্ড দ্য পার্টি, আমি পার্টিতে অ্যাটেন্ড করিনি। আই ওয়াজ টায়ার্ড, আমি ক্লান্ত ছিলাম। এখানে দেখো, আই ওয়াজ টায়ার্ড এই জিনিসটাকে একটা কারণ হিসেবে দেখানো হয়েছে। আমি পার্টিতে যোগ দেইনি তার, অর্থাৎ পার্টিতে যোগ না দেওয়ার কারণ কি? আমি টায়ার্ড ছিলাম। তাহলে যে জিনিসটাকে তুমি অন্য ঘটনার কারণ হিসেবে বলছো, সেই ঘটনার আগে সিন্স, অ্যাজ বা বিকজ এই শব্দগুলো যোগ করা যায়। তাহলে এখানে শূন্যস্থানটা আমরা কী দিয়ে পূরণ করব? বিকজ, সিন্স অথবা অ্যাজ, এর যে কোনো একটা দিয়ে আমরা এখানে শূন্যস্থান পূরণ করতে পারি। অর্থাৎ সিন্স, অ্যাজ আর বিকজ এগুলো দ্বারা কী বোঝাবে? কারণ বোঝাবে। এরপরে তৃতীয় গ্রুপ, আফটার, বিফোর, হোয়েন। এই আফটার, বিফোর, হোয়েন তিনটা দ্বারাই কী বোঝায়? টাইম বোঝায়। অর্থাৎ একটি সময়ের সাথে যখন আমরা তুলনা করে আরেকটি সময়কে নির্ধারণ করি, কোনো সময়ের আগে পরে বা ওই সময়ে, এরকম সময়ের আগে পরে বা ওই সময়ে বোঝাতে আমরা আফটার, বিফোর এবং হোয়েন ব্যবহার করি। এখানে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, এর শব্দের অর্থগুলো। আফটার মানে হলো পরে, অর্থাৎ সময়ের পরে বোঝাতে আফটার হবে। বিফোর অর্থ পূর্বে, তাহলে কোনো সময়ের পূর্বে কিছু বোঝাতে বিফোর হবে। হোয়েন অর্থ যখন, অর্থাৎ কোনো একটা কাজ করার সময় বা কোনো একটা সময়, অর্থাৎ নির্দিষ্ট ওই সময়টাকে যখন আমরা বোঝাবো, তখন আমরা বলবো হলো হোয়েন। অর্থাৎ এটা আগেও না পরেও না। আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। প্রথমে যে এক্সাম্পলটি রয়েছে সেটি হলো, আই গেভ হিম দ্য মানি, আই হ্যাড রিসিভড মাই স্যালারি। এখানে দেখো দুটি অংশ আমরা দেখতে পাচ্ছি। আই গেভ হিম দ্য মানি, আমি তাকে টাকা দিলাম। আই হ্যাড রিসিভড মাই স্যালারি, আমি আমার স্যালারি পেয়েছিলাম। এই দুটো কাজের মধ্যে দেখো একটা সময়ের সম্পর্ক রয়েছে। সেটি কি? আমি তাকে কখন টাকা দিলাম। কেউ আমার কাছে টাকা চেয়েছে ধার, আমার কাছে টাকা নেই, আমি তাহলে কখন টাকা দিব? আমি তাকে বললাম যে আমি আমার স্যালারি পাই, তারপরে টাকা দিব। অর্থাৎ আমি আমার স্যালারি পেয়েছিলাম, এটা আগে পেয়েছি আমি, এবং তারপরে আমি তাকে কি করেছি? আমি তাকে টাকাটা দিয়েছি। তাহলে আই হ্যাভ রিসিভড মাই স্যালারি, আমি আমার স্যালারিটা আগে পেয়েছি, অর্থাৎ এটা পাওয়ার পরে আমি তাকে কি করেছি? টাকা দিয়েছি। তাহলে এই দুটোর মাঝখানে শূন্যস্থানটা কি হবে? আফটার হবে। আফটার দিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে। এখন অর্থটা দেখো, আই হ্যাভ গেভ দ্য মানি আফটার আই হ্যাড রিসিভড মাই স্যালারি, আমি তাকে টাকা দিয়েছিলাম কখন? আমার স্যালারি পাওয়ার পরে। অর্থাৎ দুটো জিনিসের মধ্যে যখন পরে বোঝাবে কোনো কাজটা, তাহলে তার আগে আমরা কী ব্যবহার করব? কোনো কাজের পরে যখন বোঝাবে তখন আমরা কী ব্যবহার করব? আফটার ব্যবহার করব। এরপরে দেখি আমরা আরেকটি উদাহরণ। উই হ্যাড রিচড হোম, দ্য রেইন স্টার্টেড। এখানে একটা জিনিস আমরা দেখি যে উই হ্যাড রিচড হোম, আমরা বাড়ি পৌঁছালাম। এখানে একটা জিনিস মনে রাখবে, রিচ এর পরে কোনো প্রিপোজিশন বসে না। অর্থাৎ কোথাও পৌঁছাতে রিচ এর পরে কোনো প্রিপোজিশন বসে না। আর এমনিতে তো হোমের আগে সাধারণত প্রিপোজিশন বসে না যখন এটা অ্যাডভার্ব হয়। তাহলে উই হ্যাড রিচড হোম, আমরা বাড়ি পৌঁছালাম। দ্য রেইন স্টার্টেড, বৃষ্টি থামলো। তাহলে এই দুটো কাজের মধ্যে দেখো, রেইন স্টার্টেড, বৃষ্টি থামার কাজটা কখন হয়েছে, বা সেন্টেন্সটাকে কীভাবে অর্থটা বলা যায়? এইভাবে বলা যায় যে আমরা বাড়ি পৌঁছালাম বৃষ্টি থামার পূর্বেই। অর্থাৎ আমরা বৃষ্টি থামার পূর্বে যেহেতু বাড়ি পৌঁছেছি, তাহলে এই দুটো জিনিসের মাঝে আমরা যে শব্দটা দিয়ে শূন্যস্থান পূরণ করবো সেটি হলো বিফোর। অর্থাৎ উই হ্যাড রিচড হোম বিফোর দ্য রেইন স্টার্টেড, অর্থাৎ বৃষ্টি থামার পূর্বে আমরা বাড়িতে পৌঁছেছিলাম। এরপরে আরেকটি এক্সাম্পল আমরা দেখি। আই উইল জয়েন দ্য আর্মি
ড্যাশ আই কমপ্লিট মাই এইচএসসি। এখানে দেখো আই উইল জয়েন দ্য আর্মি, আমি আর্মিতে যোগ দিব। আই কমপ্লিট মাই এইচএসসি, আমি এইচএসসি কমপ্লিট করি। অর্থাৎ এই দুটো কাজ বোঝানো হচ্ছে একই সাথে হচ্ছে, একটু পর হলেও একই সাথে, যে আমি আর্মিতে জয়েন করব আমার এইচএসসি পরীক্ষার পরেই, অর্থাৎ এইচএসসি পরীক্ষা শেষ হবে আমি আর্মিতে জয়েন করব, অর্থাৎ দুটি কাজ প্রায় কাছাকাছি একই সময় হবে। এইরকম যখন বোঝায় তখন আমরা তার মাঝখানে কী ব্যবহার করি? হোয়েন ব্যবহার করি। তাহলে সেন্টেন্সটা কেমন হলো? আই উইল জয়েন দ্য আর্মি, আমি আর্মিতে জয়েন করব। হোয়েন আই কমপ্লিট মাই এইচএসসি, যখন আমি আমার এইচএসসিটা কমপ্লিট করি। অর্থাৎ দুটো কাজ যখন খুব কাছাকাছি সময়ে হয়, একটির পরেই আর একটা হবে, তখন আমরা হোয়েন ব্যবহার করি। যেমন হোয়েন আই গেট টাইম আই সিট ফর স্টাডি, যখন আমি সময় পাই তখন আমি পড়তে বসি। অর্থাৎ সময় পেলেই আমি কি করি? ঠিক তখনই পড়তে বসি। এখানেও তাই বোঝানো হচ্ছে আমি এইচএসসি কমপ্লিট করব, তখনই আমি কি করব? আর্মিতে জয়েন করব। এরকম বোঝালে, আগেও না পরেও না, এরকম বোঝালে কি হয়? হোয়েন ব্যবহার করতে হয়। এবার আমরা 4 নম্বর গ্রুপ নিয়ে আলোচনা করব। সো, দেয়ারফর, হেন্স, অ্যাজ এ রেজাল্ট। এই যে সো, দেয়ারফর, হেন্স, অ্যাজ এ রেজাল্ট, এই সবগুলোই ফলাফল বোঝায়, রেজাল্ট অর কনসিকুয়েন্স। অর্থাৎ এগুলো দ্বারা কোনো কাজের ফল অথবা এর পরবর্তী যে ইফেক্টটা রয়েছে সেইটা বোঝায়। আমরা অর্থাৎ কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে তার ফলাফল হিসেবে যদি অন্য কোনো ঘটনা ঘটে, তাহলে আমরা এই সো, হেন্স, দেয়ারফর এই শব্দগুলো ব্যবহার করি। আমরা একটা এক্সাম্পল দেখি। হি ইজ নট ট্রাস্টওয়ার্দি, আই ডিডেন্ট গিভ হিম দ্য লোন। এখানে আমরা দুটো সেন্টেন্স দেখতে পাচ্ছি, দুটো অংশ দেখতে পাচ্ছি। হি ইজ নট ট্রাস্টওয়ার্দি, সে বিশ্বাসযোগ্য না। আই ডিডেন্ট গিভ হিম দ্য লোন, আমি তাকে লোন দেইনি। অর্থাৎ আমার লোন না, সে যেহেতু আমার কাছে বিশ্বাসযোগ্য না, তার ফল হিসেবে কি হয়েছে? আমি তাকে লোনটি দেইনি। অর্থাৎ কোনো কাজের ফলাফল হিসেবে যদি কোনো কিছু হয়, তাহলে সেটা আমরা ব্যবহার করব হলো সো। এখানে আমরা সো ব্যবহার না করে দেয়ারফর, হেন্স, অ্যাজ এ রেজাল্ট এগুলো ব্যবহার করতে পারি। এখন দেখো অর্থটা কেমন হয়? সে আমার কাছে বিশ্বাসযোগ্য নয়, তাই আমি তাকে লোন দেইনি। এই যে যখন তাই বা অতএব বোঝায়, তখন আমরা তাই, অতএব, সুতরাং এগুলো বোঝায়, তখন আমরা সো, দেয়ারফর, হেন্স এগুলো ব্যবহার করি। এরপরে রয়েছে 5 নম্বর গ্রুপ, মোরওভার, বিসাইডস, ফার্দারমোর, হাউএভার। এখানে দেখো মোরওভার, বিসাইডস, ফার্দারমোর এই তিনটা দ্বারাই কি বোঝায়? এক্সট্রা অর অ্যাডিশনাল। এক্সট্রা অথবা অ্যাডিশনাল ইনফরমেশন দিতে আমরা বিসাইডস, মোরওভার, ফার্দারমোর শব্দগুলো ব্যবহার করি। এগুলো অর্থ কি? এগুলো অর্থ আরও, অধিকন্তু। যেমন মোরওভার মানে আরও, বিসাইডস মানে এছাড়াও, ফার্দারমোর মানে অধিকন্তু। তো এই শব্দগুলো দ্বারা এক্সট্রা বা অতিরিক্ত কোনো তথ্য দেওয়া বোঝায়। যেমন একটা এক্সাম্পল আমরা দেখি। জাভেদ প্লেস ক্রিকেট অ্যান্ড ফুটবল, হি প্লেস গলফ। এখানে দেখো দুটো অংশ আমরা দেখতে পাচ্ছি। জাভেদ প্লেস ক্রিকেট অ্যান্ড ফুটবল, জাভেদ ক্রিকেট এবং ফুটবল খেলে। তারপরে বলা হচ্ছে হি প্লেস গলফ, সে গলফ খেলে। দেখো জাভেদ ক্রিকেট ফুটবল খেলে, তারপরে এইরকমই আরও একটা তথ্য দেওয়া হচ্ছে, সেটা হলো সে ফুটবল খেলে। তাহলে এটা আগের সেন্টেন্সের সাথে একটি বাড়তি তথ্য বা অতিরিক্ত একটি তথ্য দেওয়া হচ্ছে। তাহলে এই একই রকম অতিরিক্ত তথ্য দিতে আমরা তার আগে কী ব্যবহার করব? বিসাইডস ব্যবহার করব। এখানে আমরা বিসাইডস ব্যবহার না করে মোরওভার বা ফার্দারমোরও ব্যবহার করতে পারি। আচ্ছা, এখানে বিসাইডসের একটি পাংচুয়েশনের ব্যবহারটা তোমরা একটু লক্ষ্য রাখবে। সেটা হলো বিসাইডসের পরে কিন্তু কমা হয় এবং বিসাইডসের আগে সেমিকোলন দিতে হয়। অনেকে এই ব্যবহারগুলো খেয়াল রাখে না, আমরা এগুলো খেয়াল রাখবো। এরপর কিন্তু হাউএভার, এইটির কিন্তু একটা আলাদা অর্থ রয়েছে। হাউএভার দ্বারা বোঝায় অপোজিট মিনিং, লাইক বাট। অর্থাৎ বাটের মতো, বাট দ্বারা যেমন আমরা অপোজিট মিনিংয়ের দুটো জিনিসকে যোগ করি, এরকম হাউএভার দ্বারাও কী করা হয়? অপোজিট মিনিং বা বিপরীত অর্থের দুটো জিনিসকে যোগ করা হয়। একটা এক্সাম্পল আমরা দেখি। জিনান লাইকস টু লিভ ইন ঢাকা, হিজ ওয়াইফ হেটস সিটি। এখানে দুটো জিনিস দেখো। জিনান লাইকস টু লিভ ইন ঢাকা, জিনান ঢাকায় থাকতে পছন্দ করে। হিজ ওয়াইফ হেটস সিটি, তার ওয়াইফ সিটি অপছন্দ করে। দুটো কাজের মধ্যে দেখো একটা বিপরীত সম্পর্ক রয়েছে, যে জিনান ঢাকা পছন্দ করে থাকতে, কিন্তু ঢাকা যেহেতু একটা শহর, তার স্ত্রী শহরটা অপছন্দ করে। দেখো দুটো অপোজিট মিনিং। এখানে কিন্তু বাট ব্যবহার করা যেত, এখানে বাট ব্যবহার না করে আমরা হাউএভারটা ব্যবহার করতে পারি। জিনান লাইকস টু লিভ ইন ঢাকা, হাউএভার হিজ ওয়াইফ হেটস সিটি। এখানে
ডিকশনারিতে বাট এবং হাউএভারের মধ্যে যেটা বলা হয়েছে যে বাটের চেয়ে হাউএভারটা একটু বেশি ফর্মাল, অর্থাৎ একটু বেশি ফর্মাল ওয়েতে কথা বলতে গেলে আমরা অপোজিট দুটো জিনিসকে হাউএভার দ্বারা যুক্ত করি। এই ছিল আমাদের কনজাংশনের দ্বিতীয় পর্ব বা সেন্টেন্স কানেক্টরের দ্বিতীয় পর্ব। আমরা খুব শীঘ্রই সেন্টেন্স কানেক্টরের তৃতীয় পর্ব নিয়ে আমরা আলোচনা করব, যেখানে আমরা আরও কিছু কনজাংশনের ব্যবহার বা আরও কিছু সেন্টেন্স কানেক্টরের ব্যবহার দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ। একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।